এটা হচ্ছে ব্রেক অয়েল, অরিজিনাল যেটা ব্রেক অয়েল থাকে গাড়ির সাথে। এটা অয়েল হচ্ছে ড্রেন করব এখন। এটা 10,000 কিলো পর পর ড্রেন করলে বেটার হয়, কারণ এটা টেম্পার নষ্ট হয়ে যায় অয়েলের। এটা টেম্পার নষ্ট হয়ে গেলে ব্রেকিংয়ে তখন আপনার হাইড্রোলিক বকেট যেগুলো বলা হয়, সেই বকেটগুলো রাবারগুলো হার্ড হয়ে যায়, ব্রেকিং সফটলি ধরে না। টেম্পার শেষ হয়ে গেলে এরকমটা হয়, মানে স্মুথনেস ওই ব্রেকটা থাকে না। এটাকে এখন ড্রেন করলাম, পাইপ দিয়ে বের করে নিচ্ছি। ভিতরে যা আছে শেষ করে, এটা স্টক যেটা আছে অয়েল, এটা শেষ হলে আবার নতুন করে আবার ওপর দিয়ে দিব, ভিতরে যা আছে সব বের হয়ে যাবে। শেষের দিকে অয়েল, শেষের দিকে এখন অয়েল নতুন করে ঢাললাম। DOT4 অয়েল স্টক যেটা থাকে সেটা বের হয়ে যাচ্ছে। এটা ফ্রন্ট এবং রেয়ার দুইটা ব্রেকেরই অয়েল চেঞ্জ হবে। পিছনের রেয়ার ব্রেকটা শেষ, ফ্রন্ট ব্রেক এটাও একইভাবেই। এটা হুন্ডা CBR, এটা হুন্ডা CBR। এবার ফ্রন্ট ব্রেকের অয়েল এটাও ড্রেন করা হচ্ছে। এটাকে ড্রেন করতে হলে আবার আপনাকে একটা পাইপ নিতে হবে, পাইপ দিয়ে নাটটা লুজ করে দিতে হবে, এবং ওপরের অয়েল একটু হালকা থাকা অবস্থায় আবার নতুনটা দিতে হবে, কারণ গ্যাস হাওয়া জানি না ঢোকে। এটা একটু হাওয়া ঢুকে গেলে ওর ব্রেক জ্যাম হবে, ব্রেকিংটা মজা হবে না, এটা আবার খেয়াল রাখতে হবে। শেষ, এবার অয়েল ঢাললাম, মানে হালকা থাকা অবস্থায় অয়েল দিতে হবে, গ্যাস না জানি ঢুকতে পারে। এবার নতুন অয়েল ঢাললাম। এটা ব্রেক ফুয়েল DOT4 স্টক যেটা আছে সেটা বের হচ্ছে।